গরিব হয়ে জন্ম নিয়েছি, মানুষ তো একটু অবহেলা করবেই। আমার রুহের সাথে বেইমানি করে আর তো নিলা না খোঁজ, অথচ আমি সারা রাত নির্ঘুমে কাটাইয়া তোমার ফেলে রাখা স্মৃতিগুলার সঙ্গ দিয়ে যাই রোজ। আমি এমন একটা পুরা কপাল নিয়ে জন্ম নিয়েছিলাম, মানুষ দুঃখের পরে সুখের দেখা পায়। আমার জীবনে দুঃখ ছাড়া কিছু নাই। সবাই ফেলো চলো না। প্রতিজ্ঞা করছিল থাকবো, তাই আমিও ভালোবাসছিলাম তারে। শেষ পর্যন্ত আমার মন্ডারে নিয়ে খেলা কইরা চইলা গেছে টাকাওয়ালা পোলার ঘরে। এত প্যারা নিয়ে লাভ আছে? ওইটাই হইব যেটা কপালে আছে। তোর বিয়ের খবর শুনে মেরি জান ঘরের মানুষ ঘরের পাখা খুলে রাখছে। আবার কবে তোমার দেখা পাবো বলতে পারি না, তবে বেঁচে থাকতে তোমাকে কখনো ভুলবো না। অন্য পুরুষ ছুঁয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী। সব আছে কিন্তু মনের ভিতরে শান্তি নাই। খারাপ একজন মানুষ রে ভাই, মানুষ কাছে টানবেই বা কিভাবে। আপনাকে মুগ্ধ করব এমন ক্ষমতা আমার কোথায়? আমি তো কেবল আমার ছোট্ট করে ঘরের জানালা খুলে রাখি, যেন কখনো আপনার দম না আটকায়। যদি তুমি আমার না হইতে পারো তাহলে এমন কিছু করে দাও, তোমাকে ভালোবাসার আগে আমি যেমন ছিলাম আমাকে আবার তেমন বানিয়ে দাও। মায়ের তুলনা শুধু মার সাথেই হয়। যে শহরে আমার মা থাকে না, সেই শহরে আমার জন্য 3 বেলা দুঃখ রান্না হয়। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু একটু হাসিয়া দেখো, এই হাসিকে হিংসা করার মতো লোকের এই দুনিয়ায় অভাব হবে না। আজকে কোনো শায়রি হবে না। মা কেমন আছে? আমি তো রাখতে পারলাম না। সবসময় নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো যার কাছেই থাকো, নিজেকে হাসি খুশি রেখো। মন থেকে দোয়া করি তোমার ছেলেকে যেন আল্লাহ তোমার মতো মেয়ের থেকে নিজ হাতে দূরে রাখে। সকাল দুপুর সব শেষ হয়ে যাবে, ওরে মনে করলে আমার রাতের ঘুম হারাম হয়ে যাবে। আর ও কি কি করছে এটা বলতে তো পারি, বললেই তো ওর বদনাম হয়ে যাবে।